গাছ কাটার ফলে আমাদের রাজশাহী তথা বরেন্দ্র অঞ্চলের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। চলন বিলে উষ্ণতা বেড়ে গেছে, যে ঝুপকুল পানিকুল আছে এগুলো কিন্তু মারা যাচ্ছে। পানির প্রবাহ কমে এক সময়ের প্রমত্ত পদ্মার বিভিন্ন অংশে এখন ধুধু বালুচর। উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় সেচের অন্যতম উৎস চলন বিলেও দেখা দেয় পানির সংকট। করতোয়া, ইছামতি, বাঙালি ও মহানন্দার মতো নদীও আর নেই আগের মতো স্রোতস্বিনী। বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতির তথ্য অনুযায়ী রাজশাহী বিভাগের ২১টি নদী এখন সংকটাপন্ন, আর দখল দূষণে অস্তিত্ব হারিয়েছে শতাধিক খালবিল। এমন অবস্থার জন্য মানুষ্যসৃষ্ট প্রভাব যতটা, জলবায়ু পরিবর্তনের প্রভাবও কম নয়। গরমের সময় অধিক গরম এবং শীতের সময় অধিক শীত অনুভূত হচ্ছে। অবশ্যই জলাশয়, বিশেষ করে নদী, পুকুর, খালবিল এগুলো এই চরম ভাবাপন্ন আবহাওয়ার জন্য দায়ী। রাজশাহী নগরীতে গত এক দশকে ভরাট হয়েছে ৯৭ ভাগ পুকুর। একই চিত্র বিভাগের অন্য শহরেও। অপরদিকে গ্রামের চাষের জমিতে অপরিকল্পিত পুকুর খনন করা হয়েছে ৩৬,০০০। সড়কসহ বিভিন্ন উন্নয়ন কাজে কাটা পড়েছে হাজার হাজার গাছ। গাছ কাটার ফলে আমাদের যে ক্ষতিটা হচ্ছে যে আমাদের রাজশাহী তথা বরেন্দ্র অঞ্চলের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। চলন বিলে উষ্ণতা বেড়ে গেছে, যে ঝুপকুল পানিকুল আছে এগুলো কিন্তু মারা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে বরেন্দ্র অঞ্চলে বর্তমানে প্রকৃতির যে বিরূপ অবস্থা বিরাজ করছে, এর জন্য বৈশ্বিক জলবায়ুর পরিবর্তন দায়ী হলেও পরিবেশ বিধ্বংসী কর্মকাণ্ডও এই অঞ্চলের বিপর্যয় ত্বরান্বিত করেছে। ব্যাপক কনস্ট্রাকশন হচ্ছে। এই কনস্ট্রাকশনের পাশাপাশি অন্যান্য ল্যান্ডের পরিমাণ অর্থাৎ জলাভূমির পরিমাণ কমে যাচ্ছে। এখানে একটা হিট চেম্বার তৈরি হচ্ছে। তাহলে এই জায়গা থেকে আমাদেরকে উত্তরণ করতে হলে প্ল্যানিংয়ের আবারও পরিবর্তন এনে সেই অনুযায়ী ইমপ্লিমেন্ট করতে হবে। বরেন্দ্র অঞ্চলে গত কয়েক বছর ধরে প্রায় ২ ফুটের মতো করে নিচে নামছে ভূগর্ভস্থ পানির স্তর। দেখা দিচ্ছে খাবার ও কৃষিকাজের পানির সংকট, যা হুমকি হয়ে দাঁড়িয়েছে ফসল ও জনজীবনের জন্য। যেহেতু বৃষ্টি হয়নি, যেহেতু গরম পড়েছে বেশি, যেহেতু কৃষির চাহিদা, এবারকার ডেটাটা হলো ২ ফিটের বেশি নেমে গেছে। এটা আরেকটা ইমব্যালেন্স কন্ডিশন তৈরি করেছে। পরিবেশের ভারসাম্য এবং কৃষি, জীববৈচিত্র্য ও খাদ্য নিরাপত্তার ঝুঁকি কমাতে সম্মিলিত উদ্যোগ গ্রহণ জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।